বৃষ্টি নামছে প্রচন্ড, রাস্তা এক্সপ্রেস হয়ে কিন্তু বাতাসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ওয়েলকাম টু গরিব বাইকার। এখন আছি আমি বরিশালের কালিজিরা ব্রিজে। লকডাউনের ভিতরে জরুরি কাজে একটু ফরিদপুর যাচ্ছি। বরিশালের রাস্তাঘাট অনেক ফাঁকা লকডাউনের প্রভাবে। জরুরি প্রয়োজন ছাড়া না আসাই ভালো, রাস্তাঘাটে অনেক ভোগান্তির শিকার হতে পারেন। তো আমি আমার জরুরি কাজের জন্য আমি বের হয়েছি, নয়তো বের হতাম না। আপনারা জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না। এখন আছে আমি বরিশাল র্যাব 8 এর সামনে। এই ডান সাইডে এটা হচ্ছে র্যাব 8। Shoppers better took those risks. Cold blood in my fists, we fire starters. One out of a million, we'll reach those heights. Always had a feeling that I won't deny that work. Never could toss. Look in my eyes, I'm on the rocks. Rise. A couple million now, I'm causing a commotion. I've been coasting, hear my name around the world like an explosion. Rise up. Rise up. We are the apocalypse and a pill that keeps us floating. বন্ধুরা, বরিশাল বিভাগীয় বাস টার্মিনাল চলে আসছি। বরিশাল নতুল্লাবাদ বাস টার্মিনাল। তো দেখতে পাচ্ছি সামনে, দেখেন যে একদম আটকানো আছে। তো সীমিত আকারে গাড়ি চলছে, জরুরি প্রয়োজন ছাড়া গাড়ি চলছে না। বাস স্ট্যান্ড, অথচ কোনো বাস যাচ্ছে না, শুধুমাত্র পার্কিং করা দেখতে পাচ্ছি, কোনো যাত্রী নিচ্ছে না। তো এখান থেকে অনেক ভোগান্তির শিকার হইতেছে জরুরি প্রয়োজন যারা যাচ্ছে। অনেক দেখা যায় অনেকে ভ্যানে করে যাচ্ছে, মাহেন্দ্রতে করে যাচ্ছে, সিএনজিতে করে যাচ্ছে মাওয়া। বন্ধুরা, ঢাকা রাস্তায় ঢুকে পড়লাম। বরিশাল ছাড়িয়ে আমরা এখন ঢাকা বরিশাল হাইওয়েতে আছি। Shoppers better took those risks. Cold blood in my fists, we fire starters. Let's go. One out of a million, we'll reach those heights. Always had a feeling that I won't deny that work. Never could toss. Look in my eyes, I'm on the rocks. Rise. মাদারীপুরেও বেশ ঢিলেঢালাভাবে লকডাউনের কার্যক্রম চলছে। আটকানো দেখতে পেলাম, রাস্তাঘাট আটকানো। এক সাইড দিয়ে যাওয়ার মতো অবস্থা আছে, সম্পূর্ণ রাস্তাটাই আটকানো বাম সাইডে। আমি ডান সাইড দিয়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি হালকা বৃষ্টির মধ্যে যাচ্ছি, মাঝে মাঝে বৃষ্টি আসছে আবার যাচ্ছে, ভিজে গেছি একদম। বন্ধুরা, এখন আছি আমরা ভাঙা এক্সপ্রেস হাইওয়েতে। তো অলরেডি উঠে গেছি। তো এতক্ষণ মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার রোদ উঠছে, তো সব মিলিয়ে বৃষ্টিতে ভিজে গেছি। তো ক্যামেরাও ভিজে গেছে, জানি না ভিডিও কেমন দেখা যাচ্ছে। তো এখন আমরা সরাসরি
ফরিদপুর যাব। ফরিদপুর থেকে আসার পথে একটু এখানে ঘুরে ফিরে আবার ব্যাক করবো বরিশালে। Shoppers better took those risks. Hope one of my fists we fire starters. One out of a million will reach those heights. Always had a feeling that I won't deny that work. Never could toss. Look in my eyes. I'm on the rocks. বন্ধুরা আমরা অলরেডি ফরিদপুর চলে আসছি। এখান থেকে আমার একটু দরকারি কাজ আছে, তো কাজ সেরে এখান থেকে 5 মিনিটের মধ্যে জাস্ট ব্যাক করব। তো ব্যাক করে আমরা মাওয়া এক্সপ্রেসওয়ে একটু রাইড করব। তো যদি বৃষ্টি না থাকে রাইড করব, তারপর বরিশালের আবার চলে যাব। তো ততক্ষণ সাথে থাকুন। মহিম স্কুলটা খুঁজতেছি, তো সম্ভবত এখানের আশেপাশেই হবে মহিম স্কুলটা। বামের রাস্তাটাই সম্ভবত হবে। তো ঢুকে দেখি, এটাই সম্ভবত মহিম স্কুলের রাস্তা। কাজ শেষ করে এখন আমরা ভাঙা চলে আসছি অলরেডি। তো এখন ভাঙা এক্সপ্রেসওয়েতে একটু রাইড করে তারপর বরিশালে ব্যাক করে চলে যাব। Shoppers better took those risks. Hope one of my fists we fire starters. One out of a million will reach those heights. Always had a feeling that I won't deny that work. Never could toss. Look in my eyes. I'm on the rocks. বৃষ্টি নামছে প্রচন্ড। আমার ক্যামেরা ভিজে একদম একাকার হয়ে গেছে, জানি না কি অবস্থা। রাস্তা এক্সপ্রেস হয়ে কিন্তু বাতাসে টানা যায় না। বন্ধুরা আপনারা বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, তো অনেক বাতাস, প্রচণ্ড বাতাস। আমার বাইক একদম ফেলে দিতে চায় বাইক, এইরকম একটা অবস্থা। অনেকে স্পিডিং করে, আসলে আপনাদের খেয়াল করা উচিত, কারণ অতিরিক্ত বাতাসে কিন্তু বাইক আপনার বাতাসে ফেলে দিতে পারে। তো আপনারা সাবধানতার সাথে বাইক রাইড করবেন। আর এই জায়গাটা কিন্তু খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, অনেকেই বাইক রাইড করে এবং রাইড করতে করতে এক পর্যায়ে আপনার কন্ট্রোল করার আগেই দুর্ঘটনার শিকার হয়ে যায়। এর কারণটা হচ্ছে এই যে আমি বাইক রাইড করতেছি, এর কিছুক্ষণ সামনেই একটি টোল প্লাজা আছে। তো টোল প্লাজাটি অনেকেই খেয়াল করে না, দেখা যায় স্পিডে আস্তে আস্তে 100-150 স্পিডে আস্তে আস্তে দেখা যায় ততক্ষণে আর কন্ট্রোল করার মতো অবস্থায় থাকে না। তো তখন করে কি, এই যে টোল প্লাজার যে ভীম দেখতে পাচ্ছেন, এই ভীমের উপরে মেরে দেয়। তো এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়। এই যে টোল প্লাজাটি, এখানে এসে এই ভীমের সাথে বাড়ি গিয়ে অনেকে দুর্ঘটনার শিকার হয়। বন্ধুরা আমরা এখন ভাঙ্গা থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গরিব বাইকের সাথেই থাকুন। জাগো বাংলাদেশ।